হ্যালো, শুভেচ্ছা সকলকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন আমার সামনে মায়ানমার টু বাংলাদেশ টু মায়ানমার বর্ডার রোডের যে কাজ চলছে, এর পাশাপাশি এখানকার যে সাইডের পাহাড় এবং পাহাড়ের পরিবেশ, এখানে আসলে কোনো মানুষই বসবাসের উপযোগী জায়গা নয়, যেখানে শুধু জঙ্গল আর জঙ্গল। এখানে হয়তো বন্যপ্রাণীর মধ্যে হাতি, হরিণ, বনমোরগ ও অন্যান্য পশু পাখি বসবাস করে থাকে এবং বড় বড় সাপ আছে, যেটা আপনাদের এখন আমি হয়তো পুরোপুরি দেখাইতে পারবো না। এখানে সব কিছু নাই, ওরা শুধুমাত্র রাত্রেই বের হয়। দেখুন এইখানকার জঙ্গলের পজিশনটা দেখুন একটু, যে কতটা গভীর জঙ্গল এটা। মানে মানুষ যে এই জঙ্গল দিয়ে হেঁটে যাওয়ার মতো পরিবেশ নাই। আমি জঙ্গলের একটু ভিতরে আছি, দেখাচ্ছি। এই দেখুন কি অবস্থা। আমি একটু রিস্ক নিয়ে একটু ভিতরেই ঢুকছি। দেখুন এই যে লতারগুলা, আসলেই কঠিন অবস্থা। দেখুন এই দেখুন জঙ্গল কাকে বলে। এই দেখুন এই জঙ্গলের মধ্যে অবাক করার একটা বিষয় হচ্ছে, আমরা সাধারণত বেত দেখি, কিন্তু এত মোটা বেত আপনারা কখনো দেখেছেন কি? এই বেতগুলার অবস্থান দেখুন, যে কিভাবে বেতগুলা এবং লতাগুলা এত মোটা। দেখুন অবস্থা একদম গাছের চাদোয়ার মতো। আসলে জঙ্গল কাকে বলে, এটাই আসলে জঙ্গল। জরাজীর্ণ অবস্থায় গাছপালা, এবং এখানে মানুষ বসবাস করে না। এই দেখুন বেত, যেটা দেখানোর জন্য আমি এই ভিতরে ঢুকলাম। দেখুন বেতটা কত মোটা। এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে এই বেতের জলটা উঠাইলাম। দেখুন বাঁশের মতো মোটা, দেখুন কত ওজন। এই দেখুন গোড়াটা, এই দেখুন বেতের ঝাড়। আসলে এখানকার বেতগুলো অনেক দামি। এত মোটা বেত আমিও দেখি নাই কখনো। ওকে, আর আশেপাশের লতাগুলো দেখছেন আপনারা কত মোটা, অনেক সুন্দর একটা পরিবেশ। ওকে, আজকের মতো যতটুকু দেখাইলাম রিক্স নিয়ে, এটা আসলে প্রচুর কষ্ট হয় এই জঙ্গলে ঢুকলে। যদি চলাচলের রাস্তা বের করতে যাই, রাস্তা পাওয়াই মুশকিল। এই পাহাড় কিন্তু একদিনে কাটে না, অনেক দিন ধরে বেকু দ্বারা কাটা হয়েছে। আমার রাস্তার দুই সাইড দিয়ে দেখুন পাহাড়ের জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল। অ্যাডভেঞ্চার লাইফ আসলে। এখানে অনেকগুলো বেতের গাছ আছে, অনেক মোটা মোটা এবং অনেক বড়। এই দেখুন চাঁদোয়ার মতো ঘিরে রেখেছে, মানে উপরে থেকে সূর্যের আলো এই জঙ্গলের ভিতরে প্রবেশ করতে পারে না, এত পরিমাণে ঘন। আর এই দেখুন মাটিটা মনে হবে পাথরের দানা। এই দেখুন এত শক্ত দানা, বৃষ্টি আসলে আবার এগুলাই প্রচুর ভঙ্গুর, বৃষ্টির পানিতে ভেঙে যায়।
সব মিলে পরিবেশটা অনেক দারুণ। ওকে, পরবর্তী ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। দেখুন ন্যাচারাল পরিবেশটা কত সুন্দর। এই দেখুন দেখো এখানে কাজ করছে, পাহাড় কেটে রাস্তা তৈরি করছে। এই পাহাড়ে চলাফেরা আসলেই অনেক কষ্টকর ব্যাপার। দেখতে পাচ্ছেন, ও এটা হচ্ছে আমাদের পেট্রোল করার জন্য গাড়ি, আর পেট্রোল করে থেকে এটা দিই। ওকে, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। বাই বাই, বেস্ট অফ লাক।